কবি জীবনানন্দ দাশের বনলতা সেন। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখি নীরের মতন চোখ তুলে, নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে জীবনের লেনদেন। থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। নমস্কার, কবি জীবনানন্দ দাশের কবিতা কতদিন তুমি আর আমি এসে এইখানে বসিয়াছি। কতদিন তুমি আর আমি এসে এইখানে বসিয়াছি ঘরের ভিতর, খড়ের চালের নিচে অন্ধকারে। সন্ধ্যার দুষর সজল মৃদু হাত খেলিতেছে হিজল জামের ডালে, বাদুর কেবল করিতেছে আসা যাওয়া আকাশের মৃদু পথে। ছিন্ন ভিজে খড় বুকে নিয়ে শনকার মতো যেন পড়ে আছে নরম প্রান্তর। বাঁকা চাঁদ চেয়ে আছে, কুয়াশার গা ভাসায় দেয় অবিরল নিঃশব্দ গুবরে পোকা, সাপমাসি ধানি শ্যামা পোকাদের দল। দিকে দিকে চাল ধোয়া গন্ধ মৃদু, ধূসর শাড়ির ক্ষীণ স্বর শোনা যায়, মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধ ভাসে খড়ের চালের নিচে তুমি আর আমি। কতদিন মলিন আলোয় বসে দেখেছি বুঝেছি এই সব, সময়ের হাত থেকে ছুটি পেয়ে স্বপনের গোধূলিতে নামি, খড়ের চালের নিচে মুখোমুখি বসে থেকে তুমি আর আমি। ধূসর আলোয় বসে কতদিন দেখেছি বুঝেছি এই সব। নমস্কার।